ভয়ঙ্কর সকাল বলতে পারো। মানে এতটাও এক্সপেক্ট করিনি যে এরকমও হবে। তো সকাল 7টা বাজে আমাদের এখানে কারেন্ট নেই। আচমকা গিয়ে দেখছি, মানে ভাবলাম যে কেন কারেন্ট নেই, তাও দেখলাম যে সবাই চিল্লাচ্ছে যে বৃষ্টি হয়েছে, জল জমে গেছে। তো ফাইনালি নিচে এসে দেখলাম, মানে এই অভিজ্ঞতাটা আমার ফার্স্ট বলতে পারো, যে হ্যাঁ জল জমে, কিন্তু এরকম মারাত্মক জল জমে যে ভাবতে পারিনি। গ্রাউন্ড ফ্লোরে যারা রয়েছে তাদের ঘরে পর্যন্ত জল জমে গেছে, দেখতে পাচ্ছ জুতোগুলো কেমন মানে জলের মধ্যে ভেসে চলেছে। মানে এই অভিজ্ঞতাটা মানে আমাদের এখানে তো ফার্স্ট, মানে এতটাও হতে পারে। মানে এর আগেও জল জমেছে, কিন্তু এতটাও জল জমেনি, এমনকি লিফটের ভেতরেও জল ঢুকে গেছে। কি বলবো বলুন। মানে তার মধ্যে সবথেকে বড় কথা কারেন্টও নেই। সকাল 7টা থেকে এখানে কারেন্ট অফ করে দিয়েছে। মানে কীভাবে যে মানে থাকবো আমি আজকে দিনটা কাটাবো সেটা বুঝতে পারছি না। তার মধ্যে ঘরে ছোটো বাচ্চা, ভাবলাম একটু ছাদে এসে দেখি যে কতটা জল জমেছে। কিন্তু ব্যালকনি থেকে এখনও টিপির টিপির করে বৃষ্টি পড়ছে। আমাদের বাড়ির চারপাশটা দেখতে পাচ্ছেন, আর মানে জলে মগ্ন হয়ে আছে। তার মধ্যে মানে আমাদের যেহেতু গাড়িটা বাইরেই থাকে, দেখতে পাচ্ছেন একটা গাড়ি অলরেডি জলে ডুবে গেছে। আর আমাদের গাড়িটার অবস্থা আমি দেখাচ্ছি আপনাদের, বলছি এই দেখুন হাফ জলে ডুবে আছে। মানে কি করব কিছুই বুঝতে পারছি না। আর বর্মশা ওখানে সাদা গেঞ্জি পরে দেখতেই পেলেন ওইখানটা দাঁড়িয়ে আছে, সবাইকে রিকোয়েস্ট করছে গাড়িটা যাতে একটু বার করে ডাঙায় তোলা যায়। মানে কী যে হবে যায় না, মানে সারা জায়গায় জলে জল। এই দেখুন মানে এই দিকটা পুরো ভেসে গেছে। আর একটা গাড়ি, মানে দুটো গাড়ি ডুবে গেছে, একটা ওই দিকে আর একটা এই পাশে। অবশ্যই আপনাদের দেখাবো, ওটা একদম সামনে থেকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না গাড়িটার কী অবস্থা। আর এই দেখুন ছোটোটাকে নিয়ে গরমে থাকতে পারছে না ঘরে, কী করবো, ছাদে এসে একটু, তাও আবার ছাদের মধ্যে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। মানে তাও আমাদের ঘরে চলে যেতে হবে। কি বলবো, দেখছেন চারিপাশে আমাদের এর চারিপাশে এত জল হয়ে গেছে, কি বলবো। দোকানপাট কিচ্ছু বসেনি, বাজার দোকান কিচ্ছু বসেনি। আমি ভাবলাম ফাইনালি একটু বাইরে যাব। তো বাইরে দেখুন ফোনটা নিয়ে বেরিয়েছি, মানে অবস্থা দেখছেন আমার কোমর, মানে ভাবুন কোমর অবধি জল, পুরো অবস্থা একদম খারাপ। ঘরে ছোটো দুটোকে রেখে এসেছি। এই যে এই গাড়িটার কথা বলছিলাম, যে গাড়িটার কী অবস্থা দেখুন, অর্ধেক জলে ডুবে গেছে, বার করারও কোনো অপশান নেই। এদিকে জল, ওইদিকে সমুদ্র আর সমুদ্র। মানে কী যে অভিজ্ঞতা এখানকার মানুষের, জানি সারা কলকাতায় জল জমেছে, কিন্তু এরকম অভিজ্ঞতা মানে লাইফে ফার্স্ট। তার মধ্যে কারেন্ট নেই, দেখুন 1:30টাও বেজে গেছে, 3:30 বাজতে যায়, এখনও কারেন্ট আসেনি। কখন যে কারেন্ট আসবে ভগবান, আমি জানি না। এই বাচ্চা দুটোকে কীভাবে রাখবো, মানে বিচ্ছিরি অভিজ্ঞতা। আজকের দিনটা একদম ভয়ঙ্কর।